আজকে আমরা যাচ্ছি পুরুলিয়া ট্রিপ করতে। কিসে জানো? বাইকে করে। আমি তো ভীষণ এক্সাইটেড। এই আমরা বেরোচ্ছি এবার। বেরিয়ে আমরা কি কি করেছি তোমরা সব দেখতে পাবে। আমরা গিয়েছিলাম আরামবাগ হয়ে। অনেকক্ষণ চলার পর একটু রেস্ট নেওয়ার দরকার, সেই জন্য আমরা একটা জায়গায় বসে চা খেলাম। চাটা সবাই দারুণ লাগছিল খেতে। তারপর আবার চললাম গন্তব্যের দিকে। এত ভালো লাগছিল কি যে বলবো তোমাদের। ট্রেনে যাওয়া, বাসে যাওয়া, গাড়িতে যাওয়া, চার চাকায় যাওয়া তো একটা মজা, কিন্তু এই দু চাকায় যাওয়ার যে কি মজা তোমরা যদি কখনো চাও দেখবে, দারুণ লাগবে, দারুণ। এবার আমরা ঢুকেছি বাঁকুড়া জয়পুর ফরেস্টে। দুদিকে ঘন জঙ্গল, মাঝখান দিয়ে গাড়ি চলছে। বুঝতে পারছো? এখানে যদি একবার না আসো বুঝতেই পারবে না এত সুন্দর দৃশ্য। কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে বিশ্রাম নিলাম আর এই প্রকৃতির যে সৌন্দর্য সেটা উপভোগ করলাম। বলবো এত অপূর্ব অপূর্ব দৃশ্য না। এখানে যদি না আসো তাহলে আমি এই তোমাদের ভিডিওতে কতটা বোঝাতে পারছি জানি না, আসলে নিশ্চয়ই বুঝতে পারবে। তারপর আবার চললাম গন্তব্যের দিকে। এবার ব্রেকফাস্ট করার জন্য একটা ধাবাতে গেলাম। খুব সুন্দর খাবার ছিল এখানে, রুটি আর পনিরের পাঁচমিশালি তরকারি, খুব সুন্দর। যতক্ষণ খাবারে অর্ডার দিলাম এই প্রকৃতির এত সুন্দর দৃশ্যগুলো ক্যামেরায় বন্দি করে নিলাম। আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। তারপর আবার আস্তে আস্তে এগিয়ে গেলাম। আমার বর তো গাড়ি চালাচ্ছিল, সে কতটা উপভোগ করেছে আমি জানি না, কিন্তু আমি পেছনে বসে ভীষণ ভালো উপভোগ করছিলাম দুদিকের দৃশ্য দেখতে দেখতে। মাঝে মাঝে সূর্যি মামাকেও একটু ফটো তুলে নিচ্ছিলাম। অবশেষে 244 কিলোমিটার গাড়ি চালিয়ে আমরা পৌঁছে গেলাম পুরুলিয়া ভারত সেবাশ্রমে। নিয়ে আবার ঘুরতে বেরিয়ে গেলাম। আমার গোপাল সোনাকে একটু দেখে নাও তোমরা, মিষ্টি খাচ্ছে। এটা আমাদের দুপুরের ব্রেকফাস্ট।
দ্বিতীয় দিন সকালবেলায় আমরা বেরোচ্ছি অযোধ্যা পাহাড় দেখতে। তোমরা একটু ভারত সেবাশ্রমের ভেতরটা দেখে নাও। আর কোনো কথা বলবো না, এবার তোমরা প্রকৃতির এই সুন্দর দৃশ্য দেখতে থাকো।
বাড়ি ফেরার পথে এই ধাবাতে দুপুরের লাঞ্চটা সেরে ফেললাম। তোমাদের সবার কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর নেক্সট আবার যখন আমরা কোথাও ট্যুর করব তোমাদের সাথে এইভাবে আবার ভিডিও শেয়ার করে নেব। এখন কিছু আমাদের ফটো তোমরা দেখো।